বাপরে মালিক, এই শীতের ভিতর আমার খোসা মোসা সব ছাড়াই ফেলছো, আমার বুঝি শীত লাগে না? আউচ মালিক, আস্তে, এত বড় পাইপ না দিয়ে ছোট পাইপ দিয়েও তো পানি বের করা যায়। আরে পাগলা, বড় পাইপ দিয়ে ফুটা করলে বেশি পানি পড়বে, বুঝিস না কেন? মালিক, শুধু কি নারকেলের পানি খাওয়ার জন্যই নারকেলটাকে নিয়ে আসছো নাকি? না রে, নারিকেলটাকে এখন বাড়ি দিয়ে ফাটায় গ্যাসের চুলায় বসিয়ে দেবো। আরে আরে, এটা কি ধরনের ব্যবহার? আমি কি রান্নার করাই নাকি যে আমাকে গ্যাসের চুলার উপর বসিয়ে পিছনটা জ্বালিয়ে দিচ্ছ? তোর পিছন জ্বালানো হয়ে গেছে, এখন বরফের ভিতর দিয়ে পিছনটা ঠান্ডা করে নেই। দেখো দেখো কাহিনী, পিছনটা জ্বালিয়ে আবার বরফ দিয়ে ঠান্ডা করতেছে। এখন নারিকেলটিকে খোসার ভিতর থেকে ছাড়িয়ে ব্লিন্ডার মেশিনে দিয়ে ভালো করে ব্লিন্ড করে নেব। আরে মালিক, তুমি কি যে নারকেলটাকে ব্লিন্ডারে ব্লিন্ড করে ফেলে তুমি কি আবার এটা দিয়ে জুস বানাবে নাকি? হ্যাঁ, জুস তো বানাবোই, তার আগে এটাকে চাপ দিয়ে সব রস বের করে একটু গরম করে নেব। এই তো নারিকেলের জুস রেডি। আরে মানুষ নারকেলের পানি ডাবের পানি খায়, আর তুমি দেখতেছি নারকেল দিয়ে জুস বানিয়ে খাচ্ছ। এই বাবুরা, তোমরা কে কে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অবশ্যই কমেন্ট করে বলো। যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আমি একটু জুস খেয়ে নেই।